হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি আমার ঘুঘু পাখিরকে ডিম পাড়ার একটা সেট আপ তৈরি করে দেব। তো আমার পাখি কিন্তু 5-6 দিনের মধ্যে আশা করি ডিম দিবে। তো সেই জন্য আমি ওদেরকে একটা ডিম কোথায় দিবে আর কি, আমি ডিম বাচ্চা কোথায় করাবো, তো সেই একটা জায়গা তৈরি করে দিচ্ছি। তো এটা কিন্তু একটা দইয়ের মালসা। তো এই মালসার মধ্যেই আমি পাখিদের ডিম পাড়া ব্যবস্থা করে দিই। এর আগেও কিন্তু আমি এর মধ্যে করিয়েছি। তো এর মধ্যে যেটা এভাবে যদি ওদেরকে আমি দিই, এর মধ্যেও কিন্তু ডিম পারবে ওরা, কিন্তু সেটা দেখা যাচ্ছে ফেটে যেতে পারে বা কিছু হতে পারে, সমস্যা হতে পারে। এই জন্য আমি ওদেরকে আমার এই আগাছাগুলোকে কাজে লাগিয়ে দিচ্ছি। এগুলো আমার টবের আগাছা। তো এগুলো আমি কিন্তু মাঝে মাঝে উঠাই ফেলে দিই। তো আমি এখানে একটা টবের মধ্যে রেখে দিয়েছি। তো আমি পাখিদের খাঁচার মধ্যে দিব ডিম। এর মধ্যে পাখি ডিম পাড়তে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে। তো পাখি নর্মালি যেহেতু প্রকৃতিতে থাকে, তো ওরা কিন্তু গাছের পাতা ডাল দিয়ে এগুলো বাসা তৈরি করে তার মধ্যে কিন্তু ডিম দেয়। তো আমি সবসময়ের জন্য চেষ্টা করি পাখিকে ওইরকম প্রাকৃতিক একটা লুক দিতে, যেন এর মধ্যে পাখি ঠিকমতো থাকতে পারে বা ডিম বাচ্চা করতে পারে, কোনো অসুবিধা যেন না হয়। এই জন্য আমি এই ব্যবস্থাটা পাখিকে করে দিচ্ছি। আমি এর আগেও কিন্তু পাখিকে এভাবেই ডিম বাচ্চা করিয়েছি, এর মধ্যে একইভাবে। তো আলহামদুলিল্লাহ, তাও আমার পাখির কোনো অসুবিধা হয়নি। আমি সবসময় আমার কিন্তু সবসময় সব পাখিদের ক্ষেত্রে এরকম করি। কবুতরের খাঁচার মধ্যেও কিন্তু আমি এরকম ঘাস নিয়ে রেখে দিই, কারণ কাঠের সঙ্গে কবুতরের যে ঘর, কাঠের ঘর, তো কাঠের সঙ্গে লাগলে ডিম অনেক সময় ফেটে যায়। তো এরকম কিছু ঘাস যদি বিছিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু ডিম আর ফাটার সম্ভাবনা থাকে না। তো সেজন্যই কিন্তু এরকম আমি করি। তারপর পাখিদের হাঁড়ির মধ্যেও আমি কিন্তু মাঝে মাঝে এরকম কিছু ঘাস রেখে দিলে ওরা এর উপর ডিম পাড়ে, কোনো অসুবিধা হয় না, ফাটার কোনো চান্সই থাকে না। তো এইভাবে আমি কিন্তু খুব সুন্দর মতো করে এভাবে করে নিচ্ছি। তো আমার একটু অসুবিধা হচ্ছে, কারণ আমার এক হাতে মোবাইল আর এক হাত দিয়ে আমি ঘরটা তৈরি করছি। এই জন্যে আমার একটু কষ্ট হয়ে যাচ্ছে। তো আমার মোটামুটি ঘরটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আমি আরেকটু ঘুরিয়ে দিব, যেন কোনো অসুবিধা না হয়, পাতাগুলো যেন বাইরে বের না হয়ে থাকে, ভিতরে পাখির বাসাটা ঠিক যেভাবে করে ওই রকম করে মাঝখানে একটু গর্ত মতো করে, চাই সাইড দিয়ে ঘাসগুলো একটু উঁচু উঁচু থাকবে। তো আমি মোটামুটি ওভাবে করে নিয়েছি। এখন আমি পাখির ঘরে নিয়ে যাচ্ছি। তো আমি এটাকে এখন খাঁচার মধ্যে দিয়ে দিব, যেহেতু আমার পাখি আর 5-6 দিনের মধ্যে আশা করি ডিম দিবে। এই জন্য আগে থেকে এটা দিয়ে রাখলে হয় কি, ওরা বুঝতে পারে যে এটা এর মধ্যে ডিম পারবে, ওখানে যে বসে। তো এই জন্য আমি আগে থেকে দিয়ে রাখছি। তো এখন একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, সেজন্য ভিতরে অন্ধকার, ভালোভাবে দেখা যাচ্ছে না। আমি ঠিক খাঁচার এক সাইডে করেছি, ডিম পাড়ানোর জন্য একটা সেট আপ তৈরি করে দিয়েছি। ঠিক এক পাশে যেন ওদের একটু উঁচু করে, দুই পাশে দুটো লাঠি দিয়ে তার উপরে এটা রাখি, যেন কোনো অসুবিধা না হয় পাখিদের। সেই জন্য এই ব্যবস্থা করে দিয়েছি। আর এটা আমি এমনভাবে করেছি যেন পাখি উঠলে আবার পড়ে না যায়। তো সেরকম কিন্তু করা যাবে না, পড়ে গেলে তো ডিম ফেটে যাবে। তো এই জন্য এমনভাবে রাখছি, আলহামদুলিল্লাহ পড়ে না, কোনো সমস্যা হয় না। ওরা ওর মধ্যে বসে এবং থাকে ভালোভাবেই, স্বাচ্ছন্দ্য বোধ করে। তো এইভাবেই আমি আমার পাখির ডিম পাড়ার সুন্দর একটা সেট আপ তৈরি করে দিয়েছি। ওরা আশা করি খুব দ্রুত পাখি ডিম দিবে। সবাই আমার পাখিদের জন্য দোয়া করবেন। আর দেখেন, ইতিমধ্যে ওরা কিন্তু ওর মধ্যে আছে, বসে গিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাখিদের জন্য দোয়া করবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।